এটি একটি বিদ্যুৎবিহীন অটোমেটিক ওয়াটার হিটার। দেখুন এটি কিভাবে কাজ করে। প্রথমে তামার পাইপ দিয়ে একটি কয়েল তৈরি করে, তার একটি প্রান্ত টাবের নিচে এবং অন্য প্রান্তটি উপরে ফিট করা হয়। যেহেতু টাবের নিচের অংশে পানির চাপ বেশি থাকে, তাই পানি নিজে থেকেই কয়েলের ভেতরে চলে যায়। যখন কয়েলটিকে আগুনের সাহায্যে গরম করা হয়, তখন ভেতরের পানি প্রসারিত হয় এবং হালকা হয়ে উপরের দিকে উঠতে থাকে। এভাবে পানি কয়েলের ভেতর দিয়ে ঘুরে পুনরায় টাবের ভেতরে ফিরে আসে। যতক্ষণ কয়েলের নিচে আগুন জ্বলবে, ততক্ষণ এই অটোমেটিক সাইকেল বা চক্রটি চলতে থাকবে। এভাবেই তৈরি হয়ে গেল আপনার ওয়াটার হিটার।